আমি এই মুহূর্তে আছি ছাতক সড়ক, যেই সড়ক যেই শহরের ছাতকের পৌর এলাকা যে সড়কটি চলে গেছে সেই সড়কে এখান থেকে 10 কিলোমিটার দূরে ছাতক পৌর এলাকা, এবং আপনারা দেখতে পাচ্ছেন কি বিধ্বস্ত অবস্থায় ছাতক পরিণত হয়েছে। এখানে ট্রাক দুটি রাস্তা ভেঙে সড়কের উপর পড়ে গিয়েছে। পাশে যে সিলেট ছাতক যে ট্রেন যোগাযোগ সেটি বিচ্ছিন্ন হয়ে গেছে, পুরো পানির নিচে তলিয়ে গেছে ট্রেন লাইন, এবং কয়েকটি জায়গা পানিতে পানির তলে ও নিচের মাটি সরে যাওয়ার ফলে সিলেট ছাতক ট্রেন যোগাযোগের যে একমাত্র যে লাইন সেই লাইনটি একেবারে বিধ্বস্ত হয়ে গিয়েছে। সবচেয়ে বড় যে কারণটি হচ্ছে কি সুনামগঞ্জের সবচেয়ে বিধ্বস্ত এলাকা হচ্ছে কি ছাতকের। কারণটি হচ্ছে কি ছাতকের পার্শ্ববর্তী হচ্ছে কি মেঘালয়ের চেরাপুঞ্জি। যেই চেরাপুঞ্জিতে 122 বছরের ইতিহাসে জুন মাসে 972 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাতের পানিগুলো কিন্তু এই ছাতক দিয়ে নেমে যায়। গত শুক্র এবং শনিবার ছাতকের অবস্থা এই যে জায়গা আছে সেখানে প্রায় মাথা সমান পানি ছিল, এখন কিছুটা অনেকটা কমেছে। এই ছাতক সিলেট বিভাগের অন্যতম একটি শিল্প এলাকা। এখানে 3টি সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, একটি পেপার মিল রয়েছে, তাছাড়া আরও ছোটোখাটো অনেক শিল্প কারখানা রয়েছে। সে কারণে এই এলাকার গুরুত্ব অনেক বেশি। প্রায় 4 লাখ মানুষের বসবাস ছাতকের একটি পৌরসভা এবং 13টি ইউনিয়ন নিয়ে গঠিত ছাতক। পুরো ছাতকের শতভাগ বা জায়গা পানিতে তলিয়ে গেছে। এখন কিছু কিছু জায়গা হয়তো সামান্য যেই সড়কে কিছু কিছু জায়গা কিছুটা উঠে এসেছে, কিন্তু তাছাড়া প্রায় 90% জায়গা পানিতে এখনও তলিয়ে আছে। মানুষজনের একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে কি নৌযান ছাড়া এই এলাকা যাতায়াতের আর কোনো মাধ্যম নয়। আশেপাশে যত বাড়িঘর আছে, যত রাস্তাঘাট আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, সব পানির নিচে তলিয়ে গেছে। বলে রাখা প্রয়োজন যে সুনামগঞ্জের শতভাগ শিক্ষা প্রতিষ্ঠান পানির নিচে তলিয়ে থাকার কারণে বন্ধ রয়েছে, এবং সিলেটেরও সবকটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। করোনাকালীন পরিস্থিতি কাটিয়ে উঠে এই যে একটি ভালো সময় পার করছে, এবং সেই ভালো সময় এসেই এই বন্যা হানা দিল, এবং গত 14 তারিখ থেকে বন্যা হানা দেওয়ার কারণে এক সপ্তাহের উপর সিলেট এবং সুনামগঞ্জ একেবারে বিধ্বস্ত অবস্থার মধ্যে রয়েছে। ছাতক একটি শিল্প এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রাক দুটি পড়ে গিয়েছে, দুটোর মধ্যেই এই পণ্য ছিল বা কাঁচামাল ছিল। পেপার মিলের এই ট্রাক দুটি পড়ে যাওয়ার কারণে বিপুল অঙ্কের ক্ষতির সম্মুখীন হয়েছে। কোটি কোটি টাকার লোকসান হচ্ছে। ছাতকের যেই ইন্ডাস্ট্রিয়ালগুলো আছে, লাফার্স সিমেন্ট, ছাতক সিমেন্ট ফ্যাক্টরি এবং আরেকটি বেসরকারি সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, এখানে একটি পেপার মিল রয়েছে, কোটি কোটি টাকার ক্ষতির মধ্যে পড়েছে। মোটামুটি এই ছিল সুনামগঞ্জের ছাতকের বন্যা পরিস্থিতিতে যেমন বিধ্বস্ত হয়ে গেছে এবং প্রায় 90% এখনও তলিয়ে আছে, তার সর্বশেষ খবর। এই এলাকার অবস্থা একেবারে দুরবস্থা, বুঝছেন। গড়ে দুয়ারে কুইদ্যা নিছে কি আমরা এতিমখানাতে আসলাম, ওখানে মাদ্রাসা সুফি সাহর মাদ্রাসাত, এখানে মনে হয় 60 পরিবার এখনো আমরা রয়ে গেছি। বড় সমস্যা মাঝে আছি, খানি নাই, রাস্তাঘাট এখন বুড়াইল গোরদার ভাঙ্গা লইয়া গেছে, আমরা বড় অসহায় আছি।